আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু ইংলিশ কেয়ার বাই মিতু মিস। বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে বৃষ্টি সম্পর্কিত একটা ভিডিও তৈরি করে দিই। কয়েকটা ভোকাবুলারি শেখা এবং সেন্টেন্সও আমরা শিখে যেতে পারবো এই ভিডিও থেকে। A rainy day. A rainy day is a day when it rains a lot. The sky becomes cloudy and the weather feels cool and fresh. ক্লাউডি অর্থ হচ্ছে মেঘে ঢাকা বা মেঘাচ্ছন্ন। কুল অর্থ হচ্ছে ঠান্ডা এবং ফ্রেশ সবাই জানি সতেজ একটা অনুভূতি নিয়ে আসে। বেশ কিছুদিন ধরে খুব গরম হচ্ছিল, তারপরে বৃষ্টিটা কিন্তু আমাদেরকে মনে প্রাণে একদম সতেজ করে তুলেছে। পিপল ইউজ আমব্রেলাস অ্যান্ড রেইনকোট টু স্টে ড্রাই। মানুষরা আমরা সাধারণত বৃষ্টিতে ছাতা এবং রেইনকোট ব্যবহার করে থাকি। Children love to play in the rain and make paper boat. বাচ্চারা সাধারণত বৃষ্টিতে খেলতে, তারপরে ভিজতে এবং পেপার বোট তৈরি করতে কিন্তু বেশ পছন্দ করে। আমরা ছোটোবেলায় পেপার বোট তৈরি করে পানিতে ভাসাতাম। যাই হোক, এর মধ্যে সামটাইমস দেয়ার ইজ থান্ডার অ্যান্ড লাইটনিং। থান্ডার অর্থ হচ্ছে বজ্রপাত এবং লাইটনিং অর্থ হচ্ছে বিদ্যুৎ চমকানো। দ্যাট ইজ ভেরি ডেঞ্জারাস পার্ট অফ রেনি ডে। আমার ভীষণ ভয় লাগে। থান্ডার অর্থ হচ্ছে বজ্রপাত এবং বিদ্যুৎ চমকানোর ইংরেজি হচ্ছে লাইটনিং। সবাই এটা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। যখন থান্ডার এবং লাইটনিং থাকবে, নিরাপদ স্থানে থাকাই হচ্ছে আমাদের নিজেদের সচেতনতার বিষয়। Farmers becomes happy because rains help their crops to grow. ফার্মারদের কাছে বৃষ্টি কিন্তু খুবই মূল্যবান এবং দারুণ আকাঙ্ক্ষিত একটা জিনিস, কারণ বৃষ্টি তাদেরকে ফসলের চাষের জন্য খুবই উপকার করে থাকে। ফসল বৃদ্ধি পাওয়ার জন্য বা ফসলের গ্রোথের জন্য বৃষ্টিটা খুবই দারুণ একটা কাজ করে। এভরিথিং লুকস ফ্রেশ অ্যান্ড গ্রিন আফটার দ্য রেন। চারিদিকে সব কিছুই কিন্তু কি সতেজ মনে হয়, চারিদিকটা সবুজ হয়ে ওঠে। এই বেশ কিছুদিন ধরে যে একটা শুষ্ক শুষ্ক আবহাওয়া ছিল, সেটা কিন্তু এখন আর নেই, চারিদিকটা খুবই ফ্রেশ লাগছে। A rainy day is a source of joy and peace for us. অনেক গরমের পরে কিন্তু রেনি ডেটা আমাদেরকে একটা স্বস্তি নিয়ে এসে দেয়, একটা সতেজতা নিয়ে এসে দেয়। যদিও আর রেনি ডে হ্যাজ সাম ডিসঅ্যাডভান্টেজেস বিকজ পুয়ার পিপল or the underprivileged persons are very much sufferer of this rain. They don't go to their workplace, or they don't sell their daily necessaries, who are vendors or the hawkers you can see. And the major part is that sometimes there is a lot of water clogged in the street, and sometimes there is accidents here and there. So a rainy day one gives us peace and pleasure, and sometimes it gives us misery and sorrow also. So we have to be cautious, and also we enjoy the rain. Stay happy and enjoy your rainy day. Hopefully you love the video. If you like, please do subscribe here.